আরে বাবা তুমি কোথায়? দেখো না আমাকে পিঁপড়ে কামড়াচ্ছে। হ্যাঁ, আমার মেয়েটা ওখানে কি করছে? আরে ওখানে তো অনেকগুলো কালো পিঁপড়ে আছে। আরে মা, তুই এখানে কি করতে এসেছিস? আজকে যদি আমার বউটা যদি না মরে যেত বাচ্চাটা জন্ম দিতে গিয়ে, তাহলে কি এই বাচ্চাটা কি এইভাবে ঘুরে বেড়াতো কোনোদিনই? এই পিঁপড়েগুলোকে আমি মারবো না, কিন্তু এখান থেকে তাড়াবো অবশ্যই, কেননা প্রাণী হত্যা মহাপাপ। সেই জন্য এমন একটা ওষুধ নিয়ে এসেছি যে পিঁপড়েগুলোর ওপরে দিলেই পিঁপড়েগুলো পালিয়ে অন্য কোথাও চলে যাবে। বন্ধুরা, তোমরা যারা আমার মতো প্রাণী হত্যা ভালোবাসো না, অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।